উন্নয়নশীল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং নির্মাণ হলো পদ্মা সেতু। বাংলাদেশের বৃহত্তম সেতু হিসেবে পদ্মা সেতুর নির্মাণ ব্যয় ধরা হচ্ছে আনুমানিক 30,793 কোটি 39 লক্ষ টাকা, যা চীনের উল্লেখযোগ্য 36 কিলোমিটার দীর্ঘ হ্যাংজৌ ব্রিজের খরচের চেয়ে অনেক বেশি। এছাড়া বাংলাদেশের যমুনা সেতু, বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু, লালন শাহ সেতু ও খানজাহান আলী সেতুর তুলনায় অনেকাংশে বেশি অর্থ ব্যয় হতে চলেছে পদ্মা সেতু নির্মাণে। সেক্ষেত্রে স্বভাবতই মাওয়া থেকে জাজিরা পর্যন্ত 4 লেন বিশিষ্ট এই পদ্মা সেতুর গুরুত্ব অপরিসীম। অচেনা চোখের আজকের ভিডিওতে আমরা পদ্মা সেতু সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। তার আগে চ্যানেলে নতুন দর্শক বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পদ্মা সেতুর এই প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। কংক্রিট আর স্টিল দিয়ে তৈরি হওয়া এই দ্বিতল বিশিষ্ট স্ট্রাস ব্রিজের উপরিতলে থাকছে 4টি লেন বিশিষ্ট সড়কপথ, আর নিচের তলায় থাকছে ডুয়েল গেজের একক লাইন বিশিষ্ট রেলপথ। সেতুটির দৈর্ঘ্য 6,150 মিটার ও প্রস্থ 18.105 মিটার। এই সেতুর মাধ্যমে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশকে উত্তর পূর্ব অংশের সাথে এক যোগসূত্রে বাঁধতে 1998 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু নির্মাণের জন্য প্রথম উদ্যোগ নিয়েছিলেন। এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল 2014 সালের 7 ডিসেম্বর। তার আগে 2011 সালে বিশ্ব ব্যাংক $120 কোটি ঋণ চুক্তি স্বাক্ষর করে পদ্মা সেতু প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে রাজি ছিল, কিন্তু 2012 সালে দুর্নীতির অভিযোগ এনে এই চুক্তি বাতিল করে দেয় তারা। বর্তমানে বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়ন ও ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে চলেছে। সেক্ষেত্রে 2015 সালের 12 ডিসেম্বর মূল সেতুর কাজের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সেতু নির্মাণকারী সংস্থা হল চায়না মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড। আমাজন নদীর পর খরস্রোতা পদ্মা হল বিশ্বের দ্বিতীয় গতিসম্পন্ন নদী। তার খামখেয়ালি স্রোতের জলের তলায় থাকা বালির মতো মাটি ধুয়ে নিয়ে যাওয়ার রেকর্ডও সাংঘাতিক, সর্বাধিক প্রায় 65 মিটার। সেজন্য পদ্মা সেতুর ডিজাইন ও তৈরির সময় যথেষ্ট চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে এই প্রজেক্টের সঙ্গে যুক্ত সমস্ত বিজ্ঞ ব্যক্তি থেকে কর্মচারীদের। সে কারণে এই সেতুর নির্মাণের জন্য গোলাকার স্টিলের পাতের তৈরি 3 মিটার ব্যাস বিশিষ্ট ও গড় 120 মিটার ডেপথে পাইল করা হয়েছে। পাইলগুলো ভার্টিক্যালি না বসিয়ে ইনক্লাইন্ড ভাবে 1:6 অনুপাতে বসানো হয়েছে, কারণ এর ফলে লোড নেওয়ার ক্ষমতা অনেকটা অংশেই বেড়ে যাবে। এই পাইলগুলো তৈরির জন্য জার্মানি থেকে আনা হয়েছে স্পেশাল হ্যামার। এছাড়া শুধুমাত্র এই সেতু নির্মাণের জন্য তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় হ্যামার। পদ্মা সেতুতে পিয়ার সংখ্যা 42টি, প্রতিটি পিয়ারের জন্য 6টি করে পাইলিং করা হয়েছে। এই সেতুতে 150 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট মোট 41টি স্প্যান থাকছে। নদীর মাঝের মোটামুটি 4.8 কিলোমিটার জুড়ে সব স্প্যানগুলো বেশ উঁচুতে করা হয়েছে, যাতে জাহাজ চলাচল করতে পারে অনায়াসে। পদ্মা নদীর জলের উপরিস্তর থেকে সেতুর উচ্চতা 50 ফুট। এই সেতুতে থাকবে গ্যাস, বিদ্যুৎ ও অপটিক্যাল ফাইবার লাইন পরিবহনের সংযোগ। এই প্রকল্পের কাজকে 5টি ভাগে ভাগ করা হয়েছে, যেমন মূল সেতু নির্মাণ, নদী শাসন, দুই পাড়ের সংযোগ সড়ক নির্মাণ, প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ ও টোল প্লাজা। এই ব্রিজ ডিজাইনের কাজ শুরু হয়েছিল 2009 সালে, যার প্রধান ছিল AECOM নামের প্রতিষ্ঠান। নদী শাসনের কাজের জন্য চুক্তিবদ্ধ রয়েছে চীনের সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেড। রেল তৈরির কাজ করছে কানাডিয়ান প্রতিষ্ঠান কানারেল। পুরো প্রকল্পটি দেখাশোনার জন্য কাজ করছে কোরিয়ান এক্সপ্রেসওয়ে ও বাংলাদেশ সেনাবাহিনী। জাজিরা ও মাওয়া এই দুই প্রান্তে অ্যাপ্রোচ রোড হচ্ছে 12 কিলোমিটার। মুন্সিগঞ্জ জেলার মাওয়া, মাদারীপুর জেলার শিবচর ও শরীয়তপুর জেলার জাজিরা এই 3 জেলা বিশিষ্ট পদ্মা নদীর পাড়ে এখন মানুষের দম ফেলার সময় নেই। বহুমুখী সেতু প্রকল্প প্রত্যক্ষভাবে বাংলাদেশের
29% অঞ্চল জুড়ে 3 কোটিরও বেশি মানুষের পরিবহন ও অর্থনৈতিক দিক থেকে অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো হতে চলেছে। অনুমান করা হচ্ছে 2020 সালের ডিসেম্বরে এই সেতু নির্মাণের কাজ সম্পন্ন হবে। আর সেতু নির্মাণ সম্পূর্ণ হলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মধ্যে এক অন্যতম চ্যালেঞ্জিং প্রজেক্ট হতে চলেছে এই প্রকল্প। আশা করব খুব দ্রুত এই কাজের অগ্রগতি হোক। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর এই প্রকল্প সম্পর্কে আপনারা আরও তথ্য জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নেওয়ার আগে বলবো, অচেনা চোখে সাবস্ক্রাইব করে চ্যানেলের নতুন সদস্য হতে ভুলবেন না। আজ আসি, কথা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।